আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমি নোমান, সৌদি আরব থেকে। তো আমি আজকে আপনাদেরকে আমার একজন নতুন প্রবাসী ভাই, নতুন একজন রেমিটেন্স যোদ্ধা, তার সাথে পরিচয় করায় দিব। নতুন আসছে আমাদের ফার্মে। তো আমি আপনাদেরকে সাথে পরিচয় করাই দিচ্ছি। জসিম ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। তো জসিম ভাই আমাদের কাছে আসছে আজকে প্রায় এক সপ্তাহ হয়েছে। তো জসিম ভাই এর আগে বাচ্চাগুলো উঠেছিল, যে দেখুন আমাদের এখানে অনেক সুন্দর বাচ্চা দেখা যাইতেছে। তো এই যে আপনার কবুতরের ফার্মে আমি আজকে বেশ কয়েকদিন যাব, কয়েক বছর যাবৎ চাকরি করতেছি, কিংবা এই খামারটার দায়িত্বে আছে আল্লাহ রহমতে। তো দেখুন আজকে আমি জসিম ভাইকে এর আগে অনেকগুলো কাজে শিখেছি। হ্যাঁ জসিম ভাই, তো আজকে নতুন একটা কাজ শিখাবো। সেটা হলো জসিম ভাইকে এই খামার থেকে যে আমরা ওই যে বাচ্চাগুলো উঠাই, জিরো পরের বাচ্চাগুলো উঠাই। তো জিরো পরের বাচ্চা সব তো সাদা, একজন মানুষ আয়সা কীভাবে চিনবে? সবে তো সাদা, কোনটা বাচ্চা কোনটা বুড়া। তো আজকে জসিম ভাইকে আমি দেখাবো জিরো পর কিংবা এক পরের একটা বাচ্চা আমার ছোটো ভাই নাজিম ধরছে। তো এই জিনিসটা আমি আপনাদেরকে আজকে বিস্তারিত দেখাবো জসিম ভাইকে। তো সর্বপ্রথম জসিম ভাইকে কিছু আউট নলেজ দিয়ে দিতেছি, কারণ আমি এর আগে আপনার পৃথিবীর অনেক দেশের বা পিজিয়ন যেই লাভাররা আছে কিংবা কবুতর প্রেমী যারা আছে অনেকের সাথেই কথা বলছি। তো অনেকের অনেক মতামত কিংবা অনেক কিছু। তো আজকে আমি তাকে আমাদের বাংলা ভাষায়, আমার দেশের ভাষায় ওনাকে একটু আউট নলেজ দিয়ে দিচ্ছি। তো দেখুন এটা আপনাদের সাথে শেয়ার করতেছি এই কারণে। তো দেখুন আমাদের প্রবাসী বাইরা, হ্যাঁ আমি এর আগে ওমানে কিংবা সৌদিতে অনেক জায়গায় কাজ করছি। তো আমি দেখছি আমাদের প্রবাসী বাইরা কাজ যদি নাও জানা থাকে, আল্লাহর রহমতে আরেকজন বাঙালি ভাই কিংবা আরেকজন বাংলাদেশি প্রবাসী যদি কিংবা আরেকজন রেমিটেন্স যোদ্ধা যদি আপনার কাজটা একটু দেখায় দেয়, তাহলে যেই কোনো প্রবাসীর কাজটা আল্লাহর রহমতে করতে কোনো সমস্যা হয় না। কারণ আমাদের বাংলাদেশের আমরা প্রবাসীদের উপরে আল্লাহর একটা রহমত, এটা আমি যেটা দেখছি। তো আজকে দেখাই আপনাদেরকে, সেটা হলো এই যে জিরো পরের একটা বাচ্চা ধরলাম। তো জিরো পরের বাচ্চা, নাজিম ভাই একটা বড় কবুতর ধরেন, তাহলে দেখাইতে একবারে সুবিধা হয়ে যাবে। একটু জলদি ধরেন, কারণ ভিডিওগুলো বড় হয়ে যায়। না আরেকটা ধরেন, যেটা বুঝাইলে একটু ভালোভাবে বুঝে যাবে। এইটা ধরেন, এই নটটা ধরেন। হ্যাঁ এই সামনের নটটা ধরেন, নটটা হ্যাঁ জসিম ভাই ধরেন কিন্তু সুন্দর করে ধরবেন। মাশাআল্লাহ। তো আজকে সর্বপ্রথম জসিম ভাইকে আমি যেটা আউট নলেজ দিব, এটা আপনার এই যে কবুতর প্রেমী বড় ভাইরা কিংবা ছোটো ভাইরা কিংবা আমার বোনেরা একটু দেখবেন। সেটা হলো এই যে দেখুন, এই কবুতরটা হলো আপনার বাচ্চা কবুতর, এক জিরো পর কিংবা এক পরে আছে বর্তমানে। তো সর্বপ্রথম আপনারা পাখগুলোর দিকে দেখবেন, একটা পাখেও একটু ক্ষয় নাই। সর্বপ্রথম এটার দিকে খেয়াল করবেন। জিরো পরের বাচ্চাগুলো এরকম ফ্রেশ হবে, লেজের পরগুলো এরকম ফ্রেশ হবে, কিংবা কালারটা একটু জকজকে পরিষ্কার থাকবে, নতুন পাখ। হ্যাঁ এটা আমি জসিম ভাই, আপনি কিন্তু দেখবেন ভিডিও বানাইতেছি, কিন্তু আপনি এটা দিয়ে খেয়াল করবেন, আপনি কথার দিকে খেয়াল করেন। হ্যাঁ আমি হয়তোবা আমার যারা আছে কবুতর প্রেমী তাদেরকে দেখানোর জন্য এটা শেয়ার করতেছি। তো সেম এরকম হবে। হ্যাঁ জসিম ভাই, তো এইখানে আপনার দেখেন এই যে জসিম ভাই এটা এক পরে আছে বলছি না, এই নাজিম ভাই একটু দেখাই দেন আপনি। এই যে এটা এক পরে আছে, এই যে দেখেন এখানে একটা লাল পর, যে এটা এক পর, এইটার মাথা থেকে আপনি দেখেন এই জসিম ভাই এখানে আপনার 9টা পর আছে আল্লাহর রহমতে। তো সর্বপ্রথম আপনাকে আউট নলেজ দিয়ে দিতেছি। তো এরকম ফিনিশিং থাকবে। তো আরেকটা বড় কবুতর আমি আপনার দেখাতেছি জসিম ভাই, কিংবা আমার যারা ভিডিওটা দেখতেছেন দেখুন। বড় কবুতরের সমস্যাটা থাকে হলো কি, বড় কবুতরগুলো দেখা গেছে বাচ্চাকে খাওয়ান দেয় কিংবা উড়াল দেয় কিংবা আপনার লফটে উঠে উঠানামা করে। দেখুন বড় কবুতরের পাকগুলো আপনার সমান থাকবে না, ক্ষয় থাকবে অবশ্যই। লেজের পাক কিংবা আপনার এগুলা বডিতে অনেক জায়গার পাকগুলোই আপনার ক্ষয় থাকবে। হ্যাঁ কিংবা আরও অনেক কিছুই আছে। তো আমি আপনাকে এটা দেখাইতেছি সবগুলো সাদা কবুতর। তো বাচ্চা আর হলো আপনার বড় কবুতরের এখানকার উদাহরণ এটা, কিন্তু এর ভিতরে অনেক টিপস আছে কিংবা অনেক কথা আছে লুকানো। তো দেখুন, তো সর্বপ্রথম আপনি দেখবেন কি এই জায়গার মধ্যে যেটার এরকম এই বাচ্চাটার মতো, হ্যাঁ এই বাচ্চাটার মতো যেই কবুতরটা আছে, একটা কবুতর ধরে আনেন, একটা বাচ্চা কবুতর ধরে আনেন, যেটা এতক্ষণ দেখাইছি এইরকম দেখবেন, যেটার পাক সমান, সব কিছু সমান, যেটা দেখাইছি এরকম একটা ধরেন। দেখি আমি আপনারটা আজকে এই 2 মিনিটের ভিতরে আল্লাহর রহমতে দেখি আপনার কী বুঝে। দেখেন অন্যদিকে দেখেন, ঘুরে ঘেরাও সমস্যা নেই, এদিকেও দেখেন, এদিকেও দেখতে পারেন, সমস্যা নেই, এদিকে দেখেন জসিম ভাই। হ্যাঁ পুরাটা আপনার ইয়েতে দেখেন জসিম ভাই, আপনি পুরাটা ইয়েতে দেখেন, রুমে দেখেন, কোনো সমস্যা নেই আছে। হ্যাঁ ওইখানে থাকলে ওইখান থেকে ধরে নেন, সমস্যা নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। নাজিম এটা দেখো তো নাজিম,
মাশাআল্লাহ, আল্লাহ রহমতে আমাদের জসিম ভাই দেখেন অনেক সুন্দর একটা বাচ্চা ধরছে মাশাআল্লাহ। হ্যাঁ জসিম ভাই, আপনার আল্লাহ রহমতে আপনার টেস্টে পাস হয়েছেন ভাই, খুবই সুন্দর। তো এটা আসলে আপনাদেরকে দেখাচ্ছি কিংবা শেয়ার করতেছি, এই জসিম ভাই আমার বাংলাদেশি একজন প্রবাসী। তা আমরা দুই ভাই, আমি প্রথমে এখানে চাকরি নিছি, তো নেওয়ার পরে আমার ছোটো ভাইরা আমি ভিসা দিয়ে নিয়ে আসছি। তারপরে দেখলাম যে ভিসা দেওয়া যায় না, করোনার কারণে অনেক সমস্যা। তো আমাদের যে সৌদিতে অনেক ভাই আছে হয়তো বা কাজ কাম নাই, কিংবা আত্মীয় স্বজন কিংবা গ্রামের কিংবা অন্য জেলার। জসিম ভাই আপনার বাড়িটা কোথায়? চাপাই নবাবগঞ্জ জসিম ভাইয়ের বাড়ি। তো আমার এখানে একজন আরেকজন ভাই, উনি থাকে বাংলাদেশি প্রবাসী, আমার সাথেই আমার ভাই, আমি ভাই বলি। তো উনি বললো যে ভাই একটা লোক আছে কোম্পানির চাকরি করে, টাকা পয়সা দেয় না। হ্যাঁ জসিম ভাই, তো এই জন্যেই আপনার আমি বললাম আচ্ছা ঠিক আছে কথা বলি। তো এই জসিম ভাইয়ের কথা বলছি, উনি 5 ওয়াক্ত নামাজ পড়ে, দেখেন অনেক সুন্দর দাড়ি। তো জসিম ভাইয়ের কথা বলছে। তো এই চাপাই নবাবগঞ্জের বাড়ি, আমার বাড়ি কিন্তু লক্ষ্মীপুর জেলা থানা রামগঞ্জ। হ্যাঁ এটা হলো আমাদেরটা আপনার নোয়াখালীর পাশে, চাঁদপুরের পাশে লক্ষ্মীপুর জেলাটা। তো দেখুন, তো আমি কিন্তু অন্য জেলার কিংবা অন্য বিভাগের লোক হয়ে, চিটাগাং বিভাগের লোক হয়ে, আমি চট্টগ্রাম বিভাগের লোক হয়ে, কিংবা আমি এই ভাইকে আমি মনে করেন আনছি এখানে আল্লাহ রহমতে বললে, কথা বলে মালিকের সাথে যে হ্যাঁ ভাই উনি কাজ করবে সুন্দরভাবে। তো আল্লাহ রহমতে ভাই আমার কাজ করবে, এই যে ভাইকে এই জন্য হাতে ধরে ধরে কাজগুলো শিখাইতেছি। তো আসলে এগুলা শেয়ার করার কারণ হলো আপনারা যারা আজকে একটা মেসেজ দিব, যারা প্রবাসীরা আছেন একটু আরেকটা প্রবাসীর দিকে, আপনার অন্ততপক্ষে আমার বাংলাদেশি প্রবাসীদের দিকে একটু নজর রাখবেন, কিংবা পৃথিবীর যেই কোনো কান্ট্রির মুসলিম ভাই যদি হয় একটু খেয়াল রাখবেন, একটু কর্মস্থলের জন্য সুন্দর একটা ব্যবস্থা করে দিবেন, কিংবা আপনার গায়ের একটা ছেলে কিংবা আপনার যেই কোনো মানুষ হোক একটু কর্মের ব্যবস্থা করে দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ রহমতে উপরওয়ালা আপনার দিকে দেখবে। এইটার জন্যই। আর প্রবাসীদের কথা বলি, আমাদের আমরা যে প্রবাসীরা আছি, আপনারা যারা দেশ থেকেও দেখতেছেন, বলতেছেন যে ভাই কোনো কাজ জানি না, কিছু জানি না, প্রবাসী দিয়ে কী করবেন, আল্লাহ আপনার রিজিক মিলিয়ে দিবে। তো ওইটার জন্য টেনশন করবেন না। তো আপনি ভাববেন যে ভাই আমি প্রবাসে যেয়ে কী করবো, কোনো কাজ কাম জানি না। ভাই আপনি কি কোনো, জসিম ভাই কোনো কাজ জানেন? কোনো কাজ কি শিখে আসছেন বাংলাদেশ থেকে? জসিম ভাই কোনো কাজ বাংলাদেশ থেকে শিখে আসে নাই, আল্লাহ রহমতে কিন্তু এখন এখানে যাই দেখাই দিতেছি। মেশিনের কাজ করতেন, মানে রাজমিস্ত্রির কাজ। তো আসলে বিদেশ আইসা এখন সুন্দরভাবে কাজ করতেছে। তো আমি আপনাদের সাথে আরও কিছু জিনিস শেয়ার করতেছি। আমি যে এই ভিডিওগুলো আপনাদেরকে দেখাই, দেখুন এই আসলে সবসময় তো শুধু যদি ভিডিওই শুধু কবুতর নিয়েই করি তাহলে তো আর সবাই খুশি থাকে না। অনেক কিছুই লাইফের অনেক গল্পই শোনার বাকি, অনেকেই জিজ্ঞেস করে ভাই কী অবস্থানে আছেন আপনারা, কী পজিশন। তো দেখাইতে চাই আপনাদেরকে। আমি আমার খালাতো ভাই আকবরকে নিয়ে আসছি, তারপরে আমার এলাকার এক বড় ভাই উনাকেও নিয়ে আসছি, কারণ কর্মের ব্যবস্থা করে দিছি আল্লাহ রহমতে মালিকের সাথে কথা বলে। কিন্তু দেশ থেকে নিয়ে আসতে পারিনি কাউকে, ভিসা বন্ধ। হ্যাঁ জসিম ভাই আপনি ধরেন। তো অবশ্যই আপনারা যারা আছেন প্রবাসী ভাইরা আমার, একটু চেষ্টা করবেন, আপনার পাশের একটা ভাই আমার বাংলাদেশি প্রবাসী ভাই, একটু চেষ্টা করবেন ভালোভাবেই। অনেকে অনেক কষ্ট করে ভাই এই সমস্যা ওই সমস্যা, না আসলে সমস্যা যাই হোক উপরওয়ালা দেখবে। হ্যাঁ, তো আপনি যদি ভালো কিছু করেন উপরওয়ালা অন্তত দেখবে। তো এইটাই একটা মেসেজ দেওয়ার জন্যই আমি আজকে এই বিষয়টা শেয়ার করলাম যে ভাই যদি কোনো ভাই এই করোনার সময় যদি বেকার থাকে প্রবাসে যেই কোনো কান্ট্রিতে, আল্লাহ রহমতে একটু হেল্প করবেন, একটু কর্মের ব্যবস্থা করে দেবেন। উপরওয়ালা তো দেখবে, উপরওয়ালা আপনার সহায় হবে, এটাই আজকের মেসেজ। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। যদি আমার ভিডিওগুলো আপনাদের পিছিয়ে অনেক আমার ভিডিও আছে, যদি ভালো লাগে তাহলে দেখে, যদি ভালো লাগে তাহলে আমার কৃষি খামার টিপস এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর চ্যানেলটির পাশেই থাকবেন। তো দেখুন ভিডিও শেষ মুহূর্তে আপনাদেরকে একটা টিপস, যেটা সবচাইতে জরুরি টিপস, আমরা এই পৃথিবীর সবচাইতে বড় খামারে যেটা ইউজ করি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই 1 মিনিটের এই টিপসটা সুন্দরভাবে সবাই দেখবেন, এবং কি আপনাদের খামারে এই টিপসটা অবলম্বন করলে আপনাদের কবুতরের চিকিৎসা কিংবা যেই কোনো সমস্যা, অসুস্থতা, যেই কোনো ভাইরাস দমন কিংবা যেই কোনো রোগ মাফিক চিকিৎসাগুলো আপনারা করতে পারবেন। এই 1 মিনিটের এই টিপসটা আপনারা অবশ্যই মনে রাখবেন। এই টিপসটা আমি এই খামারে অবলম্বন করি। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরুতে আমি এই যে অসুস্থ, মানে এখানে আপনার 0 পরের বাচ্চা, যে বাচ্চাগুলো আমরা উঠে নিয়ে
নিয়ে আসি, ওই যে এতক্ষণ আপনাদেরকে দেখালাম। তো এই বাচ্চাগুলোকে উঠে নিয়ে আসে এরকম নতুন শেডে রাখা হয়, এইভাবে ফ্লোরিং করে কিংবা এইভাবে আপনার খোপ দিয়েও অনেক সময় রাখা হয়। তো দেখুন এখানে কবুতরগুলো আসার পরে কিন্তু ঠান্ডাজনিত সমস্যা, পাতলা পায়খানা কিংবা যে কোনো ভাইরাস ধরনের সমস্যা, এই যে দেখুন জিমাচ্ছে বসে বসে, তো এই ধরনের সমস্যা হয় আসলে বাচ্চা কবুতরগুলো এরকম হয়। তো রোদে রাখতে হবে, বাচ্চা কবুতরকে বেশি বেশি রোদে রাখতে হবে। এবং কি আমি কি করি আপনাদেরকে বলে দিচ্ছি, আমি এরকম একটা বালতিতে আপনার ভিনেগার, বাইরোসিড কিংবা লবণ দিয়ে ভালোভাবে 10-12 লিটার পানিকে মিক্স করি। ওইখান থেকে যে একটা অসুস্থ কবুতরকে নিয়ে আসি, যেটার চোখ দিয়ে নাক দিয়ে পানি পড়া, তারপরে আপনার খাবার না খাওয়া, তারপরে পাতলা পায়খানা, তারপরে আপনার চুনা পায়খানা, স্যালমোনেলা, যেই কোনো রোগ হোক, কবুতর হোক আপনার যেই কোনো ধরনের রোগ হোক, তো সেই ধরনের রোগ মাফিক আমি আগে সর্বপ্রথম এখানে আপনার গোসলটা দিয়ে ওর চোখ নাক মুখ ভালোভাবে ধুয়ে দিয়ে তাকে রোদে রাখি, একবার টাটকা রোদের সেটে রাখি। রাখার পরে ওকে আপনার ওর রোগ মাফিক আপনার যেই ওষুধ হবে সেই রোগ মাফিক ওই ওষুধটা প্রয়োগ করি। তো আপনাদের লফটেও যদি রোগ সমস্যা, এই ধরনের সমস্যা, ভাইরাস ধরনের সমস্যা, খামারকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, কবুতরগুলো গোসল করিয়ে রোদে রাখবেন। রোদে রাখার পরে ইনশাআল্লাহ আমি মনে করি যে আপনাদের লফটে বড় ধরনের কোনো সমস্যা হবে না। তো আজকে এই পর্যন্তই। সবাই অবশ্যই কৃষি খামার টিপস ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং কি আমার আরেকটি চ্যানেল আছে ব্যাকআপ চ্যানেল, অবশ্যই আপনারা মনে রাখবেন কৃষি টিপস। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।